কী কারণে আমরা হাঁচি দেই? হাঁচি নিয়ে অনেক গল্প, অনেক কুসংস্কার প্রচলিত আছে। কেউ কেউ হাঁচিকে সৌভাগ্যের প্রতীক বলে ধরে নেয়, আবার কেউ কেউ একে অশুভ কিছুর পূর্বাভাস বলে মনে করে। আমাদের দেশে কেউ বাড়ি থেকে বেরোনোর সময় তার সামনে কেউ যদি হাঁচে, তো তাকে অশুভ লক্ষণ বলেই ধরা হয়। কিন্তু যদি তার পেছন দিকে কেউ হাঁচে, তবে তাকে শুভ লক্ষণ বলে ধরা হয়। রোমানরা মনে করত, যখন কেউ হাঁচে তখন সে তার সমস্ত অশুভ বা ভৌতিক শক্তিকে বাইরে বের করে দেয়। আদিম লোকেরা বিশ্বাস করত যে হাঁচি হলো মানুষের এগিয়ে আসার সংকেত। যখন কেউ হাঁচি দিত, তখন লোকে বলতো তার উপর ভগবানের আশীর্বাদ বর্ষিত হোক। কারণ তখন হাঁচিকে বিপদ সংকেত বলে ধরা হতো। প্রকৃতপক্ষে কুসংস্কারের ফলে এইসব ধারণার জন্ম হয়েছিল। এইসব ধারণার মধ্যে সত্যের কোনো লেশ মাত্র নেই। জীববিজ্ঞান অনুসারে হাঁচি হলো এক অনৈতিক প্রতিবর্তী ক্রিয়া। এটা তখনই ঘটে যখন নাকের শ্লেষ্মিক ঝিল্লির স্নায়ুর প্রান্তগুলি উত্তেজিত হয়। নাকের শ্লেষ্মিক ঝিল্লি ফুলে গেলে এই উত্তেজনা বা অস্বস্তি সৃষ্টি হয়। আর এটি ঘটে তখন যখন আমাদের ঠান্ডা লাগে বা অন্য বিশেষ কারণে। নাকের ভেতরে বাইরের কোনো পদার্থ ঢুকলেও এটি হতে পারে। আবার অ্যালার্জিও এই অস্বস্তি সৃষ্টির কারণ হতে পারে। হাঁচি হলো আমাদের শরীরের এমন এক প্রচেষ্টা যা বাতাস বের করে দিয়ে নাকের অস্বস্তিকর পদার্থের থেকে মুক্তি পেতে চায়। উজ্জ্বল আলোকে আমাদের চোখের স্নায়ুগুলি উত্তেজিত হলেও আমাদের হাঁচি আসে। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরে একটা ঝাঁকুনি লাগে। এর কারণ হলো শরীরের ভেতর থেকে যে বাতাস বেরিয়ে আসে তার বেগ থাকে অত্যন্ত বেশি, প্রায় 160 কিলোমিটার প্রতি ঘন্টা। সমস্ত শরীরটা তখন কাঁপতে থাকে এবং চোখ দুটো আপনা থেকেই বন্ধ হয়ে যায়। হাঁচির পরে শরীরটা তাজা ও হালকা মনে হয়। কেউ কেউ নাকে নস্যি টেনে কৃত্রিম হাঁচিরও সৃষ্টি করে। নস্যি টানা শরীরের পক্ষে দারুণ ক্ষতিকর। অনেক সময় আমাদের নাক বন্ধ হয়ে গেলে তখন কিন্তু হাঁচি দিয়ে নাকটাকে পরিষ্কার করার চেষ্টাও আমরা করি।